যারা কম বাজেটের মধ্যে টয়োটা রাম গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু বেস্ট গাড়ি হতে পারে। 2004 মডেল, 2008 স্টেশন, পেপারস কিন্তু আপডেট অবস্থায় পেয়ে যাচ্ছেন। 1500 সিসি ইঞ্জিন ক্যাপাসিটি, সিএনজিতে কনভার্সন করা রয়েছে, অল অপশন অটো এবং পাল কালার এবং ভেতরে কিন্তু বেস্ট কালার। তো যারা রাম গাড়ি খুঁজতেছেন তারা আপনারা এই গাড়ি দেখতে পারেন। এবং ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন, হেডলাইট, গ্রিল এগুলো কিন্তু যাবতীয় কন্ডিশনগুলো কিন্তু পারফেক্ট অবস্থা রয়েছে, কোথাও কিন্তু বিন্দু পরিমাণে কিন্তু ক্র্যাশ পাবেন না। ইন্টেরিয়র যদি লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু বেস্ট কালার, অনেকেরই পছন্দ কিন্তু বেস্ট কালার, এই গাড়ি কিন্তু বেস্ট কালার পেয়ে যাচ্ছেন। এবং এসি কিন্তু সুপার আজ করা অবস্থায় পেয়ে যাচ্ছেন। এবং ভেতরে কিন্তু ডিভিডি প্লেয়ার দেখতে পাচ্ছেন, ভেতরে কিন্তু ডিভিডি প্লেয়ার রয়েছে। এবং ভেতরে কন্ডিশনের কথা যদি বলি, ড্যাশবোর্ড থেকে শুরু করে সিটগুলো থেকে শুরু করে সকল কিছু কিন্তু বেস্ট কালার কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই টয়োটা রাম গাড়িতে কিন্তু একটা সিট কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন, মানে এখানে যদি প্রেস করেন অটোমেটিক কিন্তু ওপেন হয়ে যাবে। আবার যদি প্রেস করি আমরা দেখতে পাচ্ছেন, প্রেস করলে অটোমেটিক কিন্তু ক্লোজ হয়ে যাবে। তো টয়োটা রাম গাড়িতে কিন্তু আপনারা একটা ডোর কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন। এবং গাড়িটির ব্যাক সাইড লক্ষ্য করি আমরা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডে যা কিছু আছে একদম অরিজিনাল অবস্থায় রয়েছে। ব্যাক লাইট থেকে শুরু করে উপরে স্পয়লার এবং ব্যাক ক্যামেরা কিন্তু দেখতে পাচ্ছি ঢাকা মেট্রো অনেক সিরিয়ালের গাড়ি। এবং যদি ভেতরে আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু সিএনজিতে কিন্তু কনভার্সন করা রয়েছে, দেখতে পাচ্ছেন সিএনজিতে কনভার্সন করা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই টয়োটা রাম গাড়িতে কিন্তু ভিভিটিআই 1500 সিসি ইঞ্জিন কিন্তু পেয়ে যাবেন, ভালো কিন্তু মাইলেজ কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছেন। তো যারা একটু কম বাজেটের মধ্যে লাইক 10 লাখের নিচে যারা গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু আপনি এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস রেখেছি মাত্র 9,80,000 টাকা আস্কিং প্রাইস। অবশ্যই যদি আমাদের এই যারা কারো ঢাকা ব্রাঞ্চে ভিজিট করেন ভালো একটা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।